পূজা বন্ধ করো। বন্ধ করো তোমরা পূজা। হে তুমি অমনে ভাবে আমরা হলকে বিহারিয়ে পূজায় বসেছি, সে কি তুমি সুরা পানি করে এসে এক ব্রাহ্মণের গায়ে তুমি ছিটিয়ে দিলে? হে তুমি, তোমায় তো চিনতে পারলাম না, দূর হয়ে যাও তুমি এই মন্দির হইতে। এদের পূজা করে কোনো লাভ নেই। এসো আমার সঙ্গে মদ্যপান করো, আনন্দে থাকবে তোমরা। কখনো নয়। পূজা বন্ধ করো না, পূজা বন্ধ করবে না। আমরা ধর্ম কখনো অমান্য করব না। কিছুই নেই, ধর্ম বলে কিছু নেই। আপনি আপনার এই অহংকারী আপনার জাতিকে বিসর্জন করতে পারবেন এই স্থানে। আপনার এই অহংকার হয়েছে। জ্ঞান দিও না, তোমরা এই মন্দিরে পুজো করো। দেখো তোমাদের মন্দিরকে আমি কি করি। কি করবেন? এ হচ্ছে মদ, তোমাদের মন্দির আমি মদ। শোনো, আজ তোমার আত্মহংকারে সুরাপান করে এসেছো তুমি আমাদের এই মন্দিরে। আজ যখন তুমি অপমান করছো, কিন্তু আমরা যদি জানি ধর্মই বড়, ধর্মই বড়, ধর্মই বড়। ধর্ম আছে, ধর্ম থাকবে যুগ যুগান্তর ধরে। ধর্ম বলে কিছুই নেই, সব তোমাদের ভুল কথা। ধর্ম বলে যদি থাকতো কিছু, যে আমার চেয়েও বেশি কেউ জানে না। ধর্ম করলে তার প্রতিফল এই মতোই হয়। কেউ ধর্ম করবে না। বলো তোমরা এই মন্দির থেকে, এই মন্দিরে তোমরা ধর্ম করবে কিনা? আমরা পুজো করেই যাবো। বন্ধ করবে না, বন্ধ করবে না, বন্ধ করবে না। কখনো পূজা করবো না। এক পাপিষ্ঠ তুমি আজ এই মন্দিরে এসে ওরা হাতের মতো তুমি ইফতার করো। তাই তোমাকে বারবার বুঝে বলছি, ধর্ম যদি সত্যি থাকে, আর যদি ধর্ম এই যুগ যুগান্তর থাকে, তবু তুমি ব্রাহ্মণকে তুমি পদাঘাত করেছ। সত্যই যদি ব্রাহ্মণ বলে আমার জন্ম হয়ে থাকে, তোমাকে করবো আমি এই মন্দিরে অভিশাপ। কিছুই হবে না, ধর্ম বলে কিছু থাকতে তবেই তো। তোমাকে এখনো বারবার বুঝছে বলছি, এসো আমাদের সাথে যোগ্য দাও, আমাদের সাথে সঙ্গ দাও, আমাদের সাথে ধর্মের পথে চলো। দেবো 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 দেবো, তোমাদের সঙ্গে আমি তোমাদের মতো লিপ্ত হব, এটাই তোমরা চাইছো তাই না? তবে এসো, তার পূর্বে এটা গ্রহণ করো। কখনো নয়, এই খাও, কখনো নয়, এই খাও, কখনো নয়, এসো এসো এসো, কখনো নয়। যখন তুমি এত আত্মহংকার সুরাপান করে এসেছ, ব্রাহ্মণকে তুমি পদাঘাত করেছ, ব্রাহ্মণ বলে আমার জন্ম, তাই মন্দিরে তোমাকে আমি অভিশাপ করি। সেই তুমি ধর্মকে অন্নভস্ত করেছ, ব্রাহ্মণকে পদাঘাত করেছ, তাই তোমাকে অভিশাপ করলাম। ব্রাহ্মণ বলে জন্ম হয়ে থাকলে ব্রাহ্মণের বাক্য কখনো লন্ডন হবে না। তোমাকে আমি অভিশাপ করলাম, তোমার সর্বঙ্গে পুরো কষ্ট ব্যাধি হবে। আমার হবে কুষ্ঠ ব্যথে, কখনো নয়। আনন্দে যদি থাকতে হয়, হাতে ধরো মদের বোতল, মুখে নাও মাংস, আর আনন্দে মেতে বেরো সারাটা জগৎ। তোমরা বেরোবে না, তোমরা বেরোবে না। শোনো, তোমাকে বারবার বুঝিয়ে বলার সত্য অভিশাপ করেছি, তবে যে অভিশাপ করেছে এই মন্দিরে, সত্যই অভিশাপ তোমার ফলবেই ফলবেই ফলবে। তবে রে হত ছাড়া দাও, সবটাকে বেঁধে ওই বেঁধে টানতে টানতে নিয়ে যাবো ওই মদের আড্ডায়। কোথায় গেলে? পালিয়ে গেল। ধর্ম শেখাচ্ছে আমায় শেখাবে ধর্ম। কাউকে আমি ধর্ম কথা দেবো না।
ধর্ম করার পরিণাম আমি পেয়ে গেছি। আমাকে হারাতে হয়েছে আমার অর্ধাঙ্গিনীকে, আমি হারিয়েছি আমার মাকে, আমি হারিয়েছি আমার পিতাকে। কাউকে আমি ধর্ম করতে দেবো না, হতে দেবো না আমি কোথাও পূজা অর্চনা। এবার দেখি আর কে। এই পাড়ায় তো এইখানে বন্ধ করলাম, এবার ওই পাড়ায় যাই আমি। ভগবান বলছে না, ভগবান বলা তো আমার ঠিক হয় না। ভগবান বলে কিছু নেই। আমার হাত পা গুলো বেঁকে যাচ্ছে কেন? পারি না, এত কষ্ট। আমি যে উঠে দাঁড়ানোর শক্তিটুকু হারিয়ে ফেলেছি। মরে যাব তাতে অস্বীকার। ওই কুলাঙ্গারদের নাম আমি নেব না। আমি দাঁড়াতে পারছি না কেন? না, এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা, সর্বাঙ্গ শরীর যেন তাও তাও করে চলে উঠেছে। না, আমি তো আমার পায়ে কি হয়ে গেল? আমি যখন আর সইতে পারছি না, এত কষ্ট সহ্য করতে পারছি না, ওই তো দেখা যায় পবিত্র গঙ্গা। এই গঙ্গায় আমি আমার প্রাণকে বিসর্জন করব। দাদা দাদা, অমন করে মা গঙ্গার পক্ষে জন্ম দিও না। অমন করে তুমি আত্মহত্যা করো না। কেন আমায় বাধা দিচ্ছ? সরে যাও। কেন? আমার প্রাণ বিসর্জন করতে দাও না, তুমি আত্মহত্যা করতে পারো না। তুমি কি জানো না? তুমি কি জানো না আত্মহত্যা মহাপাপ? পাপ। যেই জনই আত্মহত্যা করে তার নরকেও বাস হয় না গো বাবা। তুমি আত্মহত্যা করো না বাবা, তুমি আত্মহত্যা করো না। আমি যে আর পারি না কষ্ট সহ্য করতে। কষ্ট সহ্য করার ক্ষমতা আর আমার নেই। কষ্ট দুঃখ, কষ্ট দুঃখ এই ধরার বুকে সকলের গো। তোমার কি এমন দুঃখ হয়েছে গো বাবা? তোমার থেকে দ্বিগুণ দুঃখ দ্বিগুণ কষ্ট রয়েছে আমার। তবু আমি এই জীবনে হার মেনে নেই। এই জীবনকে আমি নিয়ে চলেছি নিজের কর্মের পথে। একদিন আমি জয় হব বলে। বলো, জানো না আমার হাত পা কাজ করে না, কিন্তু কেন জানো? আমিও বড় ধার্মিক ছিলাম গো বাবা। আমি আমার অর্ধাঙ্গিনী প্রতিদিন যেতাম ঠাকুর মন্দিরে। সেখানে গিয়ে পূজা অর্চনা যতক্ষণ করতাম না, ততক্ষণ জল গ্রহণ করতাম না। আর একদিন হঠাৎ পুজো করতে করতে মন্দিরের সামনে আমার আপন, আমার অর্ধাঙ্গিনী আমায় ছেড়ে চলে গেল বাবা। তবে থেকে আমি ভাবলাম ধর্ম বলে কিছু নেই। তারপর আমি মাতাল হলাম। আমি মদ খেয়ে পাড়ায় পাড়ায়, নগরে নগরে যারা ধর্মের পথে যায় তাদেরকে বাধা দিয়েছি। জানো বাবা, জানো তোমারই অর্ধাঙ্গিনী
অতীব সতী ছিল গো। সেই সতীর মৃত্যু হয়েছে, সে কারণে তুমি অধর্মের পথে নেমেছো গো বাবা। জানো, স্বামীর কোলে যদি নারীর মৃত্যু হয়, সেই নারী যে পরম সতী গো বাবা। বাবা, আজ তুমি তুমি তোমার অর্ধাঙ্গিনী দুঃখ পেও না। তুমি যে এগোতে পারছো না, আজ তোমার সর্বাঙ্গ শরীর সুন্দর হয়ে যাবে বাবা। কি বললে? জানো গো, জানো, আমি এক মন্দিরে গেছিলাম, সেখানে ব্রাহ্মণরা পুজো করছিল। আমি মদ খেয়ে তাদেরকে লাথি মেরেছি বলে বাবা! ব্রাহ্মণ আমায় অভিশাপ করেছে। বাবা! আমি নাকি কুষ্ঠব্যাধি হবো। দেখো না গো, তার প্রতিফল আজ আমি পেয়ে গেছি। বাবা, বাবা, তুমি যে বড় ভুল করেছো বাবা। তুমি যে ব্রাহ্মণকে অপমান করেছো। ব্রহ্মই অভিশাপ কোনোদিন বিফলে যায় না। ব্রহ্ম বাক্য অক্ষরে অক্ষরে পালিত হয়। তাই বলি বাবা, সকল পাপ তোমার মোচন হবে করে যদি আমার কথা মতো তুমি একটি কর্ম করো। এমন কি কর্ম করতে আজ হবে? তুমি মা মনসার নামে জয় ধরে দিয়ে এই মা গঙ্গার বক্ষে তুমি স্নান করো, দেখবে তোমার তাপিত অঙ্গ শীতল হবে বাবা। তাই হবে মা, তাই হবে। তাই যদি হয়, আমি যে মুক্তি পেতে চাই এই মা, কষ্ট থেকে। কোথায় গো মা মনসা? আমি সহ্য করতে তুমি পারি না। একটিবার তাই তো। তুমি একটিবার আমায় দেখা দাও মা। তুমি একটিবার আমায় দেখা দাও। এই বাবা যেন এই গঙ্গার জল আমি স্পর্শ দিলাম। আজ আমি কথা দিয়েছি মা, আজ আমি কথা দিয়েছি, তোমার নাম নিয়ে যদি এই গঙ্গার বুকে স্নান করে, তাহলে সেই বাবার তাপিত অঙ্গ শীতল হবে। তুমি আমার প্রতি সহায় হও মা। তুমি আমার তথাস্তু প্রতি- বিহুলা, তোমার মনে বাসনা পূর্ণ হবে। তাই আমি আশীর্বাদ করলাম, যেন তার সর্বাঙ্গ শরীর সুন্দর হয়ে যায়। রোগাস্ত ছিল, আমার মুক্তি পেল। মা, বাবা, বলো মা, বলো, তুমি কি কোনো দেবী না বাবা, না কোনো মানবী? আমি যে দেবী নই বাবা, আমি যে জনম দুঃখিনী। আমি জনম এমন কি হয়েছে, তুমি কাঁদছো কেন? জানো বাবা, জানো, বীর রাত্রে বাসরে ঘরে আমি আমার স্বামী দেবতাকে হারিয়ে ফেলেছি গো বাবা। তুমি কি বলছো মা? মৃত স্বামীকে পক্ষে করে এই গঙ্গার জলে আমি ভেসে চলেছি। আমি যাবো সেই দেবতার নগর বলে বাবা। দেবতা নগরে হ্যাঁ, প্রাণদানে ফিরে পাবে বলে তুমি যাচ্ছ? হে বাবা, হয় না মা, হয় না। তাই আজ তুমি যখন আমার জ্ঞানের আলো জ্বালিয়ে দিয়েছো, তুমি যখন আমায় বাবা বলেছো, আমার জীবনে কেউ নেই মা, কেউ নেই। বাবা, এসো মা, আমরা দুজন মাতা পিতা আর কন্যা হয়ে আমাদের সুন্দরভাবে মন্দির নির্মাণ করবো মা। সেখানে তুমি থাকবে। না গো বাবা, না। এই ক্ষণে ক্ষণে তোমার মুখে কন্যা ডাক শোনার পরে আমার মনে পড়ে যায় আমার জন্মদাতা পিতার কথা। যদি আমি এই স্বামী নিয়ে না থাকতাম বাবা, তাহলে হয়তো আমি তোমার সঙ্গে যেতাম। কিন্তু না, আমার একটি উদ্দেশ্য, আমার একটি লক্ষ্য, আমি যাবো ওই দেবতার নগরে আমার স্বামীর প্রাণদান ফিরিয়ে দিতে বাবা। মা গো, তোমার ভক্তিতে শক্তি আছে মা, কিন্তু তুমি যে নাম নিয়ে আমায় এই পবিত্র গঙ্গায় স্নান করতে বললে, বলো না মা, বলো না, সেই দেবী যেন আমার প্রতি সহায় হয় বাবা, আমি কথা দিচ্ছি মা তোমায়, সেই দেবী যদি আমার প্রতি সহায় হয়, আমি সকল দুষ্কর্ম ছেড়ে দেব, সুন্দরভাবে স্মরণ মন্দির নির্মাণ করব, আর আমি সেই দেবীর রাঙা চরণে লুটিয়ে পড়ে থাকবো মা। হে বাবা, হবে হবে মা, তোমার প্রতি সন্তুষ্ট হবে বাবা। তবে শোনো বাছা, মা, সত্যই আমি তোমার সন্তুষ্ট হইব,
তবে একটি বারে আমায় চেয়ে দেখো, মা যদি করো গ্রামে গঞ্জে মনসা পূজা, তবে যে যা চাইবে তুমি তাই পাবে। তোমার কোনোদিনই অন্যের অভাব হবে না, কোনোদিনই তোমার নিকটে দুঃখ নেমে আসবে না। সর্বদাই তুমি রইবে সুখের সংসার হয়ে মাগো, মর্তধামে। আমি তোমায় দেখতে পাই না মা, তুমি দিব্য দৃষ্টি দাও, তুমি আমায় দিব্য দৃষ্টি দাও মা, আমি নয়ন ভরে দেখতে চাই তোমায়, দিব্য দৃষ্টি দাও মা। যথাস্তু। প্রণাম তব চরণে। আইসমতি ভাব বচন। আমি কথা দিচ্ছি মা, আর আমি অধর্ম নয়, পাড়ায় পাড়ায় নগরে শহরে তন্ন তন্ন করে সবাইকে বলে দেব, ধর্মের হয় জয়, ধর্মের হয় জয়। তবে আর বিলম্ব নয়, আসি। বাবা, বলো মা। দেখেছো বাবা, দেখেছো মা হচ্ছে বড় করুণাময়ী গো। এই মাকে যে ভালোবাসে তার দুঃখ অদূর হয় গো বাবা। দাও না বাবা, কি মা, আমায় আশীর্বাদ দাও কি বলছো মা? বাবা। যতবার তুমি বাবা বলো, ততবার আমার তাপিত অঙ্গ শীতল হয়ে যায়। বাবা, বাবা, হ্যাঁ, তুমি যখন আমার কাছে আশীর্বাদ চেয়েছো মা, আমি তোমায় প্রাণ ঢালা আশীর্বাদ করে। বাবা, যাও মা যাও, তুমি যে উদ্দেশ্যে বেরিয়েছ, তোমার উদ্দেশ্য যেন সফল হয়। তুমি চলে যেন যাই ফিরে বাবা। যাও। চলে যাও, চলে যা। চলে যা। বলতে বলতে অদূরে চলে যাও। চলে যা। ভেসে যা। চলে যা, চলে যা, চলে যা, ভেসে যা। বাবা, বিপদে পড়িলে ডাকিব তোমারে, এসে করো রক্ষা। মাগো, এসে করো রক্ষা। মা, তুমি আমায় রক্ষা করো মা, তুমি আমায় রক্ষা করো দেবে। বিপদে পড়িলে ডাকিব তোমারে, এসে করো রক্ষা। মাগো, এসে করো রক্ষা। চলে যা, চলে যা, চলে যা, ভেসে যা। চলে যা, চলে যা, চলে যা, ভেসে যা, চলে যা। মা, সকলি তোমারি ইচ্ছা, ইচ্ছাময়ী তারা